দূরের টিলার ওপর ওই পুরনো রাজবাড়িটা কত স্মৃতি নিয়ে আজ ভগ্নস্তূপের মতো দাঁড়িয়ে আছে। কত ইতিহাস বহন করে চলেছে সে। একদিন লোকজন, রাজা রানী, মন্ত্রী, অমাত্য ভরা রাজপ্রাসাদ গম গম করত সারাদিন। জাঁকজমকে ভরা আভিজাত্যের মোড়কে মোড়া রাজবাড়ি ঝাড়বাতির আলোয় উঠত ঝলমলিয়ে। শীষমহল আর রংমহলের নজরকার আড়ম্বরে সবাই হতো অভিভূত। কত লোক, লস্কর, হাতি, ঘোড়া, সারা দিন সব ছিল কত ব্যস্ত। রাজকোষ ভরা ছিল ধন, দৌলত, হিরে, জহরত, মণিমুক্ত, মণিমাণিক্য খচিত রাজ সিংহাসন, স্বর্ণখচিত আভূষণ আভরণ, সব আজ হারিয়ে গেছে কালের অন্তরালে। শুধু রাজবাড়িটা আজও আছে সব স্মৃতির সিন্ধুক আঁকড়ে ধরে। রাজবাড়ির প্রতিটি ইটে লেগে আছে কত রক্তের দাগ, লেখা আছে কত বীর গাথা। প্রতিটি অলিন্দে ফিস ফিসে শোনা যায় ভালোবাসার গান। অন্দরমহলে কান পাতলে আজও শোনা যায় চাপা কান্নার আওয়াজ। অন্ধকার গলিতে আজও শোনা যায় ভালোবাসার সৈনিকের সাথে এক হতে না পারায় রাজকন্যার ফুপিয়ে কান্নার আওয়াজ। শোনা যায় সেই সৈনিককে মারা চাবুকের কষাঘাত। শোনা যায় রানীদের, সখীদের সাথে হাসির খিলখিলানি, নুপুরের রিনি রিনি। শোনা যায় বঞ্চিতা রানীদের দীর্ঘ নিঃশ্বাস, কালকুঠরিতে বন্দী অত্যাচারিত যুদ্ধবন্দীদের আর্তচিৎকার। প্রমোদ, শিকার আর বীরত্ব প্রদর্শনের প্রতীক রাজবাড়ির দেওয়ালে লাগানো বাঘ সিংহের মুখগুলো আজ দাঁত বার করে অট্টহাসি হেসে মনে মনে বুঝি বলছে, সবার পরিণতি এক, একদিন সবাইকে হবে চলে যেতে। আজও লোকমুখে শোনা যায় রাজাদের শোষণ আর অত্যাচারের কাহিনী। শোনা যায় রাজদরবারের ন্যায় অন্যায় পূর্ণ বিচারের বাণী। শোনা যায় রংমহলের বাইজি নাচের ঘুঙুর আর ঠুংরির তাল। হাতিশালের হাতি, ঘোড়াশালের ঘোড়া এখন শুধুই কল্পনা, শুধুই কল্পনা। শুধু ইতিহাসের পাতায় এই রাজকাহিনী বেঁচে থাকবে। কোনোদিন হয়তো কোনো দমকা হাওয়ায় বা ঝড়ে সব যাবে ধুলোয় মিশে। ধীরে ধীরে এক এক করে সব ইট পড়ছে খসে। শুধু সাজিয়ে রাখা কামানগুলো আর যুদ্ধের ঐতিহ্যের প্রতীক হয়ে